আজ আপনাদের সামনে পবিত্র ঈদুল আজহার বিভিন্ন অফার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। এখন আমি আপনাদেরকে যে বিভিন্ন আমাদের ফ্রিজে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে স্পেশাল ডিসকাউন্টগুলো চলতেছে, বিভিন্ন ছাড় চলতেছে, বিভিন্ন অফার চলতেছে, বিভিন্ন সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে ডিটেলস আলোচনা করব। তো আমরা এখন আপনাদেরকে যে ফ্রিজগুলো দেখাবো সেগুলো হচ্ছে ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ, ওয়ালটনের বিগ ক্যাপাসিটি নন ফ্রস্ট ফ্রিজ। আপনারা জানেন যে ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ মানে বিগ ক্যাপাসিটি। তো বিগ ক্যাপাসিটির যে ফ্রিজগুলো আমাদের আছে বর্তমানে ডাবল ডোর থেকে শুরু করে ডাবল ডোর এবং সিঙ্গেল ডোরের যে ফ্রিজগুলো আছে গ্লাস ডোর ভিসিএম ডোরের, সেই ফ্রিজগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা দেখি আমাদের ওয়ালটনের যে সমস্ত নন ফ্রস্ট ফ্রিজ এবং বিগ ক্যাপাসিটির ফ্রিজগুলো আছে সেগুলো আমরা এখন একটা একটা করে আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমরা আপনাদেরকে যে ফ্রিজটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ WNI 5F3GDELXX, আর এটার প্রাইস হচ্ছে বর্তমানে 82,490 টাকা। এখান থেকে আপনারা স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে। WNI 5F3, আর এটার গ্রোস ভলিউম হচ্ছে 563 লিটার, এটার নেট ভলিউম হচ্ছে 501 লিটার। এটার ম্যানুফ্যাকচারিং টেকনোলজিটা আমাদের জার্মান টেকনোলজিটা ইউজ করা হয়েছে এবং এটা ন্যানো হেলথ কেয়ার টেকনোলজির একটা ফ্রিজ এবং এটাতে ভোল্টেজ স্টেবিলাইজার ভিতরে বিল্ডিং করা হয়েছে, আলাদা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার প্রয়োজন হবে না। এন্টি ফিঙ্গেল এবং এটাতে 100% কপার কন্ডেন্সার ইউজ করা হয়েছে। কোম্পানি এখানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে এটা 100% কপার কন্ডেন্সার ফ্রিজ। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা 100% কপার কন্ডেন্সার না, সেক্ষেত্রে ওই গ্রাহককে পুরস্কৃত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ডান সাইডের ড্রয়ারটা খুলেছি, এটা হচ্ছে আমার নর্মাল অংশটা, এটা হচ্ছে নর্মাল অংশটা, এটা পুরোটাই নর্মাল অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা পুরো অংশটাই একটা নর্মাল অংশ এবং এই পাশে নর্মালে যে ডোরের সাথে বক্সগুলো দেওয়া আছে এতে আপনারা খাবার রাখতে পারবেন, প্রত্যেকটার ভিতরে আলাদা আলাদা খাবার রাখতে পারবেন। এবং আমাদের যে প্লাস্টিকটা ফ্রিজে ব্যবহার করে এটা ফুড গ্রেড প্লাস্টিক। এটা হচ্ছে আমাদের নর্মাল অংশটা। ডিপের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের যে ফ্রিজটা এটা ডিপের অংশটা, এই পাশটা বাম পাশটা ডিপের অংশটা। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল ডিপ, আমাদের এক সাইড পুরো সাইডটাই আমাদের ডিপ। এখানে বিগ ক্যাপাসিটির একটা ডিপ আপনারা পাবেন ডাবল ডোর ফ্রিজের ভিতরে, অনেক বিগ ক্যাপাসিটি এবং আপনার এটা অনেক বড় ক্যাপাসিটির একটা ডিপ। এবং দেখতে পাচ্ছেন যে দরজার ভিতরে আপনার ডোরের ভিতরে আলাদা আলাদা বক্স দেওয়া আছে, আপনারা খাবার রাখতে পারবেন। ডোরের সাথে বক্স দেওয়া আছে, আপনারা খাবারগুলো রাখতে পারবেন আলাদা আলাদা। তো এটা হচ্ছে এবং আমাদের এই ফ্রিজটার ভিতরে ডিপের ভিতরে একটা লাইট ইউজ করা হয়েছে, নর্মালের ভিতরেও লাইট ইউজ করা হয়েছে এবং এটা ভেজিটেবল বক্স এবং সব কিছুই এটা খুব সুন্দর একটা ফ্রিজ। এবং এই ফ্রিজটার অনেক গুণবলী আছে, আমি এর আগে যে ডাবল ডোরের ভিডিওটা করেছিলাম সেটার ভিতরে বলেছি বিস্তারিত, আপনারা ওই ভিডিওটা দেখলেও পাবেন। তো এখন যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে WNI 5F3GDELDD, মানে ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটা প্রাইস হচ্ছে 87,490 টাকা। 87,490 টাকা থেকে আপনারা ক্যাশ প্রাইজে নিলে স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন শোরুমের পক্ষ থেকে, এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে নিলে আমাদের যে 22টা ব্যাংক আছে, 22টা ব্যাংকের সাথে আমাদের চুক্তি আছে, সেই 22টা ব্যাংকের মাধ্যমে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা এই 87,490 টাকাতেই 12 মাসের EMI আমরা করে দিতে পারবো আপনাদেরকে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজিটাল ডিসপ্লেতে আপনারা আলাদা আলাদাভাবে সকল টেম্পারেচারগুলো, ভিতরে আপনার ডিপে কত টেম্পারেচার আছে, নর্মালে কত টেম্পারেচার আছে, সব কিছু আলাদা আপনারা দেখতে পারবেন। এটাতে আপনার সুপার কুল অপশন আছে, চাইল্ড লক আছে, তারপরে যে অপশনগুলো আছে এগুলো প্রত্যেকটাই আপনারা ইউজ করতে পারবেন। এবং আপনারা এই ফ্রিজটা ক্রয় করার পরে আমাদের কোম্পানির ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে ফ্রিজটা ব্যবহার বিধি সব কিছু বুঝিয়ে দিয়ে আসবে এবং কোম্পানির ইঞ্জিনিয়ার গিয়ে আপনাদেরকে ইনস্টল করে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে এটা দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে ফ্রিজের নর্মাল অংশটা ডোরের, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নর্মাল অংশ, আর এটা হচ্ছে আমাদের ডিপের অংশটা, এটা হচ্ছে আমাদের ডিপের অংশটা, এটা ডিপের অংশ এবং এই পাশে এটা নর্মাল অংশ। দুইটা অংশই আমি আপনাদেরকে দেখাইলাম। তো এর আগে যে ফ্রিজটা আমি দেখাইছি ওটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, আর এটা হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লের একটা ফ্রিজ, ডাবল ডোর সাইড বাই সাইড। এখন আপনারা যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সব থেকে বড় বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ এবং ওয়ালটন এর থেকে বড় বিগ ক্যাপাসিটির ফ্রিজ এখন পর্যন্ত করে নাই। এটার মডেল আছে WNI 6A9GDSDDD এবং এটার ক্যাপাসিটি হচ্ছে 619 লিটার। 619 লিটার, এটার ক্যাপাসিটিটা হচ্ছে 619 লিটার। 619 লিটারের একটা ফ্রিজ এটা, এবং এটা আমাদের খুব সুন্দর নান্দনিক ডিজাইনের একটা ফ্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা বাহিরের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এবং আপনারা আরও খুশি হবেন যে আপনি যখন এই ফ্রিজটা ইউজ করবেন তখন এখানে টাচ করলে বা আপনার সামনে দিয়ে কোনো লোক হেঁটে গেলে অন্ধকারের ভিতরে এখানে একটা লাইট আছে, বিভিন্ন কালার হয় লাইটটা, সেই লাইটটা জ্বলে উঠবে। এবং
আপনার আমাদের এই ফ্রিজ দুইটা WNI 6A9 619 লিটার ডিপ ফ্রিজ এবং আমি এর আগে যেটা দেখাইলাম যে WNI 5F3 GD-EL-DD, এই দুইটা ফ্রিজের আপনার প্যানেল টাচ প্যানেলটা আপনারা কিভাবে ইউজ করবেন, এই ইউজের যে ফিচার আছে ডিটেলস, সেটা আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেটার ভিতরে দেখেছি। সেটা আপনারা আমাদের এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ডিটেলস দেখে নিতে পারবেন। ওই ভিডিওর লিঙ্কে আপনারা এই টাচ প্যানেলটা WNI 6A9 এবং WNI 5F3 GD-EL-DD ফ্রিজটা কীভাবে ইউজ করবেন, টাচ প্যানেলটা ডিটেলস আমার ওই দুইটা ভিডিওর ভিতরে আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আমার চ্যানেলের ভিতরেও আছে, আপনি সার্চ দিলেও পাবেন, বা চ্যানেলের ভিডিওগুলোর ভিতরেও পাবেন, বা আমি আমার নিচে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, লিঙ্কের মাধ্যমে আপনি দেখতে পাবেন। তো এটা চলুন আমরা ভিতরের অংশটা দেখাই। ভিতরে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের নর্মাল অংশটা। নর্মাল অংশ বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ, আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি যে এটা বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ। নর্মাল অংশ বিশাল একটা নর্মাল অংশ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অনেক খাবার রাখতে পারবেন, অনেক খাবার রাখার জায়গা এটার ভিতরে, নিচে ভেজিটেবল বক্স সহ অনেক বড় একটা জায়গা, এবং ডোরের ভিতরে আলাদা আলাদা বক্স দেওয়া আছে, আপনারা আলাদা আলাদা খাবারগুলো এটার ভিতরে রাখতে পারবেন। এরপরে আমি এখন হচ্ছে এই ফ্রিজটার ডিপের অংশটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ফ্রিজের ডিপের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিপে বিগ ক্যাপাসিটি, অনেক বড়, এবং এই পুরো একটা সাইড টোটালটাই ডিপ এবং পুরো একটা সাইড টোটালটাই নর্মাল। তো ডিপটা অনেক বড় ডিপ, আমাদের বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ, এটা অনেক বিশাল জায়গা এটার ভিতরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডিপের অংশ আপনার ডোরের সাথে আলাদা আলাদা বক্স দেওয়া আছে, আপনারা খাবার রাখতে পারবেন সেটার ভিতরে। তো আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে WNI 6A9 619 লিটারের যে ডিপ ফ্রিজটা, 619 লিটারের যে ফ্রিজটা, এটা আপনি মোবাইল দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন, কারণ স্মার্টলি এটা কন্ট্রোল করা যায়। আপনি আমাদের ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স একটা অ্যাপস আছে, সেই অ্যাপসটা ইনস্টল করে এই ডিভাইসটা আপনি সরাসরি আপনার মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারবেন। আপনার ফ্রিজের টেম্পারেচার টোটাল জিনিসটাই আপনার মোবাইলের ভিতরে চলে যাবে। আপনি ওখানে পৃথিবীর যে কোনো জায়গায় বসে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন আপনার ফ্রিজটা। তো আপনার এই ফ্রিজটাতে আমাদের স্মার্ট কন্ট্রোলিং সিস্টেমটা দেওয়া আছে, শুধু আমাদের একটা ফ্রিজে স্মার্ট কন্ট্রোলিং সিস্টেমটা এখন পর্যন্ত আছে। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমাদের নন ফাস্টের ভিতরে যে সিঙ্গেল ডোরের ভিতরে যে ফ্রিজগুলো আছে সেগুলো আমি একটা আপনাদেরকে দেখাবো। হয়তো বা ডিটেলস ভিডিওতে বলা সম্ভব হবে না, আপনারা ফোন দিয়ে আপনাদের যে মডেলটা পছন্দ হয় সেই মডেলটা আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন, কারণ আমাদের এখানে অনেকগুলো নন ফাস্টের ফ্রিজ আছে। ভিডিওর ভিতরে ডিটেলস বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা মডেলগুলো, প্রাইসটা এবং মোটামুটি যতটুকু সম্ভব ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব। তো এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে WNH 3A6 GD-EL মডেলের একটা ফ্রিজ। এটার ক্যাপাসিটি হচ্ছে 386 লিটার, গ্রোস ভলিউম 386 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 328 লিটার। তো এটা 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে। ফ্রিজ ব্ল্যাকের ভিতরে কালারটা একটা খুব সুন্দর একটা ডিজাইনের ফ্রিজ, এটা কালারটা খুব সুন্দর করেছে। এবং এর ভিতরে এটা হচ্ছে ফ্রিজের ডিপের অংশটা। আপনারা এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রিজের ডিপের অংশটা, এবং এই ফ্রিজের ডিপে আলাদা ডোরের সাথে বক্স দেওয়া আছে, আপনারা এখানেও খাবার রাখতে পারবেন সেটা দেওয়া আছে, এবং আলাদা আইস বক্স দেওয়া আছে, সব কিছু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, এবং দুটো থাক দেওয়া আছে, আপনারা আলাদা আলাদা খাবার রাখতে পারবেন। এবং ডিপে লাইট দেওয়া আছে, এটা অনেক ডিপের ভিতরে অনেক বড় একটা জায়গা। এরপরে আমি যে নর্মাল অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল একটা জায়গা, নর্মালে অনেক বড় জায়গা নর্মালের ভিতরে। আপনারা যারা বিশেষ করে যাদের বাসায় ডিপ ফ্রিজ আছে, নর্মাল অংশটা বড় দরকার, তারা আমাদের নন ফাস্টের এই ফ্রিজগুলো নিতে পারেন, কারণ আমাদের নন ফাস্টের ফ্রিজগুলোতে নর্মালটা একটু বড় এবং ডিপটা নর্মালের তুলনায় একটু ছোট হয়। তারপরে ডিপের ভিতরে অনেক জায়গা আপনারা নিতে পারবেন, এবং দেখতে পাচ্ছেন এখানে আলাদা আলাদা অনেকগুলো বক্স দেওয়া আছে, আপনারা খাবার রাখতে পারবেন। এবং আমাদের এটা ভিতরে অনেক বিগ ক্যাপাসিটির একটা ভেজিটেবল বক্স দেওয়া আছে, আপনারা এখানে অনেক ভেজিটেবল রাখতে পারবেন, শাকসবজি ফলটা রাখতে পারবেন এখানে। এবং এটার ভিতরে একটা চাইল্ড রুম দেওয়া আছে আলাদাভাবে, আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আলাদাভাবে চাইল্ড রুম দেওয়া আছে। তো চলুন, এরপরে এটা তো দেখালাম, এরপর আমাদের
আপনারা যারা এক কালারের ফ্রিজ পছন্দ করেন, অনেকেই আপনারা নন ফ্রস্টের ভিতরে এক কালারের ফ্রিজ পছন্দ করেন, সেই এক কালারের ফ্রিজগুলো হচ্ছে আমরা এখন দেখাচ্ছি। তো এটা হচ্ছে WNJ5A2 RXX মডেলের একটা ফ্রিজ। এটার প্রাইস হচ্ছে 57,490 টাকা। এই প্রাইজে আমরা স্পেশালভাবে আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে 12 মাসের ইএমআই করতে পারবেন। এই প্রাইজেই 57,490 টাকায় 12 মাসের ইএমআই করতে পারবেন। আর এটার ক্যাপাসিটিটা হচ্ছে 512 লিটার, এটার 512 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 442 লিটার আর গ্রোস ভলিউম হচ্ছে 512 লিটার। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা এক কালারের ভিতরে একটা খুব সুন্দর একটা কালার, তো এরকম কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে ফ্রিজের ডিপের অংশটা, এটা হচ্ছে ফ্রিজটার ডিপের অংশ। ডিপটা অনেক বিগ ক্যাপাসিটি, ভিতরে অনেক জায়গা, বিগ ক্যাপাসিটির একটা ডিপ ফ্রিজ। আর এটা হচ্ছে ফ্রিজটার নর্মালের অংশটা, এটা হচ্ছে ফ্রিজের নর্মালের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এটাতেও চাইল্ড রুম আছে এবং নর্মালের অংশ বিশাল একটা ভেজিটেবল বক্স সহ অনেক বড় জায়গা এবং এটাতেও আলাদা আলাদা বক্স ডোরের সাথে দেওয়া আছে, ডিম রাখার জন্য আলাদা ইয়ে দেওয়া আছে, সব কিছুই এটাতে আলাদা আলাদা। খুব সুন্দর একটা ফ্রিজ, আপনারা এটা অ্যাভেলেবেল যে কেউ পছন্দ করার মতো একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ এটা এক কালারের ভিতরে। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল আছে WNH4C0HDXX 4C0HDXX। এটার প্রাইস হচ্ছে 53,990 টাকা, 53,990 টাকা। এখান থেকে আপনারা স্পেশাল ডিসকাউন্ট পাবেন এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে নিলে আপনারা 12 মাসের ইএমআই করে নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। 6 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করা হয় আমাদের। আর এটার ক্যাপাসিটিটা হচ্ছে 430 লিটার, 430 লিটার ক্যাপাসিটি এটা, 430 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 370 লিটার। তো এটার যে ডিপটা আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ফ্রিজটার ডিপের অংশটা। ডিপের অংশটা অনেক বড় একটা জায়গা আপনারা দেখতে পাচ্ছেন ডিপের অংশ। আর এটা হচ্ছে নর্মালের অংশটা। ওয়ালটনের নন ফ্রস্টের ভিতরে সবথেকে সিঙ্গেল ডোরের বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার আছে WNJ5E5NEXX। মডেল নাম্বার হচ্ছে WNJ5E5। এটার প্রাইস হচ্ছে 61,990 টাকা, 61,990 টাকা। আর 61,990 টাকা থেকে আপনারা স্পেশালভাবে ডিসকাউন্ট পাবেন এবং 12 মাসের ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। WNJ5E5। আর এটা আপনাদের যে গ্যাসটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে R600A এবং এই ফ্রিজটা 100% কপার কন্ডেন্সার, 100% কপার কন্ডেন্সার। তো এটার গ্রোস ভলিউম হচ্ছে 555 লিটার, 555 লিটার এটার গ্রোস ভলিউম এবং আমাদের নন ফ্রস্টের ভিতরে সব থেকে বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ সিঙ্গেল ডোরের ভিতরে এবং এটা কালারটাও খুব সুন্দর, এক কালারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে এটা ডিপের অংশটা, আপনারা দেখতে পাচ্ছেন ডিপের অংশটা অনেক বড় একটা অংশ ডিপের। তো এটা হচ্ছে আমাদের ডিপের অংশটা, ডিপের ভিতরে অনেক বিশাল একটা জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, ডিপে আইসবক্স সহ বিশাল জায়গা। আর নর্মাল অংশটা অনেক বিগ ক্যাপাসিটির এবং অনেক বিশাল জায়গা, নর্মাল অংশে অনেক বিশাল জায়গা। আপনারা যাদের বাসায় আলাদা ডিপ ফ্রিজ আছে তারা এই ফ্রিজটা নিতে পারেন, কারণ এটা নর্মাল অংশটা আপনার বিশাল জায়গা এবং ডোরের ভিতরে আলাদা আলাদা বক্স দেওয়া আছে, আপনারা আলাদা আলাদা খাবার রাখতে পারবেন, পণ্য রাখতে পারবেন এটার ভিতরে। এবং এটা অনেক বড় ক্যাপাসিটির একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মডেলের ফ্রিজটা আপনারা সব জায়গায় পাবেন না, সব শোরুমে হয়তো বা পাবেন না, আমাদের এখানে আছে কিছু কিছু শোরুমে হয়তো বা আছে, সব শোরুমে এই মডেলের ফ্রিজটা নাই। এবং এটা খুব সুন্দর কালারের, এক কালারের একটা ফ্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখি আমরা এখন আমাদের যে 22টা ব্যাংকের সাথে ইএমআই করা আছে সেই 22টা ব্যাংকের নাম আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা আপনাদের ক্রেডিট কার্ডের মাধ্যমে 22টা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা 12 মাসের বা 36 মাস পর্যন্ত, 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। চলুন আমরা শুরু করি, আমাদের ব্যাংকের নামগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যানার করেছি, সেই ব্যানারটাই দেওয়া আছে যে ধামাকা অফার, 0% ইন্টারেস্ট এবং 0% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা। তো 0% ইন্টারেস্ট এবং 0% ডাউন পেমেন্টে আমরা আপনাদেরকে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তি করে দেবো। সেটা হচ্ছে যে আপনি 0% ইন্টারেস্ট মানে আমাদের যে নগদ মূল্য আছে, আমি এখন ভিডিওতে যেটা দেখালাম যে নগদ মূল্য, সেই নগদ মূল্যতেই আপনারা 12 মাসের ইএমআই করতে পারবেন নগদ মূল্য। এবং আমাদের এখানে 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত ইএমআই করা যায়, 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত আপনারা ইএমআই করতে পারবেন 0% ইন্টারেস্ট এবং 0% ডাউন পেমেন্টে 12 মাস পর্যন্ত আমরা করে থাকি। তো সেক্ষেত্রে এবং আপনারা যদি 6 মাসের করেন সেক্ষেত্রে আমরা নগদ মূল্য থেকে আর 5% ডিসকাউন্ট করে দিব, 5% ডিসকাউন্ট করে আমরা 6 মাসের ইএমআই করে দেবো আপনাদেরকে। এবং আমাদের বর্তমানে যে ব্যাংকগুলোর মাধ্যমে আমাদের আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের ব্যাংকের নামগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, তারপর শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড, ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড, স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেড, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিমিটেড, ইস্টার্ন ব্যাংক লিমিটেড, লঙ্কা বাংলা,
ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেড, ব্যাংক এশিয়া লিমিটেড, ঢাকা ব্যাংক লিমিটেড, মেঘনা ব্যাংক লিমিটেড, যমুনা ব্যাংক লিমিটেড, ন্যাশনাল ক্রেডিট অ্যান্ড কমার্স ব্যাংক লিমিটেড, এনআরবি ব্যাংক লিমিটেড, এনআরবিসি ব্যাংক লিমিটেড, এনআরবি ব্যাংক লিমিটেড, এনআরবিসি ব্যাংক লিমিটেড, সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক লিমিটেড, মিডল্যান্ড ব্যাংক লিমিটেড, এক্সিম ব্যাংক লিমিটেড, প্রাইম ব্যাংক লিমিটেড, আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড, কমিউনিটি ব্যাংক বাংলাদেশ লিমিটেড। তো এই ব্যাংক আমাদের যে 22টা ব্যাংকের লিস্ট দেখতেছেন, এই 22টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা আমাদের শোরুম থেকে 6 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে ফ্রিজের মডেলগুলো দেখলেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে অনেকগুলো মডেলের ফ্রিজ। এখানে আমাদের নন ফার্স্টে বিভিন্ন মডেলে বিভিন্ন ডিজাইনের ফ্রিজগুলো আছে। তো আপনারা চাইলে আমাদের এখানে নিচে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করে যে কোনো মডেল বা যে কোনো ডিজাইন নিতে পারবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মোহনা এন্টারপ্রাইজ, 728/2 মণিপুর 60 ফিট রোড, মণিপুর স্কুলের সামনে, মিরপুর 2, ঢাকা। 019728280025, 016128280025। আপনারা যে কোনো প্রোডাক্টের বিষয়ে, যে কোনো ওয়ালটনের শুধু ফ্রিজই না, নন ফার্স্ট ফ্রিজ, তারপরে ফার্স্ট ফ্রিজ বা ডিপ ফ্রিজ বা অন্যান্য যে কোনো প্রোডাক্টের বিষয়ে যে কোনো কিছু জানার থাকলে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করব সব বিষয়ে। এবং ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় যেটা আছে, আমাদের ফ্রিজগুলো, সকল ফ্রিজগুলো একই ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের। তো সেক্ষেত্রে ওয়ারেন্টি হচ্ছে ডিপ ফ্রিজ এবং যে রেফ্রিজারেটর, দুইটার একই ওয়ারেন্টি গ্যারান্টি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি ওরকম কোনো মেজর সমস্যা হয়, সেক্ষেত্রে আমাদের কোম্পানি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে। 1 বছরের ভিতরে কোম্পানির নীতিমালা অনুযায়ী আপনি রিপ্লেসমেন্ট পাবেন, চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন। আর 12 বছরের হচ্ছে আমাদের কম্প্রেসার গ্যারান্টি। একটা ফ্রিজের মূলই হচ্ছে কম্প্রেসার, সেই কম্প্রেসারটাই আমরা আপনাদেরকে 12 বছরের গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর। 4 বছরের ভিতরে আপনার ফ্রিজের টুকিটাকি যে স্পেয়ার পার্টসগুলো আছে, এগুলো যদি কোনো সমস্যা হয়, আমরা আপনাদেরকে 4 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আমরা আপনাদেরকে সার্ভিস করে দেবো। এবং এই হচ্ছে আমাদের ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি। এবং আরও যদি কিছু আপনাদের জানা থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওটার নিচে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা ডাবল ডোর ফ্রিজগুলো কীভাবে ইউজ করবেন বা ডাবল ডোর ফ্রিজের বিস্তারিত দেওয়া থাকবে, সেই ভিডিওর লিঙ্কগুলো আমার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাও ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আর আমাদের যে কোনো প্রোডাক্টের বিষয়ে আপনারা জানা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের 2টা মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ সহ দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা চ্যানেলের নাম হচ্ছে মোহনা এন্টারপ্রাইজ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা যদি এই ভিডিও দেখে আমাদের শোরুমে এসে ফ্রিজ নেন, সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করে দেবো। আরও শোরুমের পক্ষ থেকে যে ডিসকাউন্ট থাকবে, এবং ভিডিও দেখে আসলে আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে।